গদু, গদু, গরুর বাচ্চা কোথায় রে? গরুর বাচ্চা কোথায়? দাও, খানিক্ষণ রেখে দাও না। একটু নিচে করো। গরুর বাচ্চা ধরেছে, গরুর বাচ্চা ফিতে ধরেছে। এই দেখো না, ওই দেখো। নিচু করো না, নিচু করো না, নিচু করে আবার তুলে নেবে। যখন ধরতে যাবে তখন তুলবে। বলি ভালো গরুর বাচ্চা কোথায় যাচ্ছে? গরুর বাচ্চা, গরুর বাচ্চা। গরুর বাচ্চা কোথায়? এই গরু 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 গরু। ওরে বাপরে, গরু কই? আমার গরু কই? গরু ওই দেই পাগলিস। কামড়ে কামড়ে কামড়ে। ইয়া, ওয়াও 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 ওয়াও। এটা স্ট্যাটাসে দেবো কালকে। না, আমি গরু পুষেছি।